ভিডিওটি দেখে কোনো ব্যক্তি বা পেশেন্ট নিজে ঔষধ খাবার পরামর্শ নেবেন না। সকল সম্মানিত দর্শক বন্ধুকে স্বাগতম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব অ্যালেক্স সিরাপ সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চান এই অ্যালেক্স সিরাপটি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহৃত করা হয়, এছাড়াও এই সিরাপটির মার্কেট প্রাইস কত এবং কোন কোম্পানি তৈরি করেছে। আরও জানতে চান এই সিরাপটি কি কি কম্পোজিশন দিয়ে তৈরি হয়েছে, তো ইত্যাদি অনেক রকম বিষয় নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওটিতে ডিটেলস আলোচনা করা হবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, তাহলে বিষয়টি সম্পর্কে কিন্তু আপনারা অনেকটাই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা সেই ভিডিওটি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি শুরু করার আগেই অবশ্যই আপনাকে আরেকটি কথা জানাবো, সেটা হচ্ছে আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক করুন, আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। সর্বপ্রথম বন্ধুরা, অন স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এই সিরাপটির নাম কিন্তু অ্যালেক্স সিরাপ। সিরাপটিকে তৈরি করেছে গ্লেনমার্ক কোম্পানি, এবং এই সিরাপটির আরেকটি বিশেষ দিক হচ্ছে এই সিরাপটি একটি সুগার ফ্রি সিরাপ, অর্থাৎ যাদের সুগার আছে তারাও কিন্তু এই সিরাপটি ব্যবহার করতে পারেন। এরপরে আমরা জানব এই সিরাপটি কী কী কম্পোজিশন দিয়ে তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কম্পোজিশন স্বরূপ কিন্তু 3টি কম্পোজিশন দিয়ে এই সিরাপটিকে তৈরি করা হয়েছে। প্রথম কম্পোজিশনটি আপনারা দেখতে পাচ্ছেন ফেনিলিফাইরিন এবং ক্লোরোফেনরমিন মেট্রেল এবং ডেক্সোমেথরফিন হাইড্রোক্লোরাইড, এবং কম্পোজিশন স্বরূপ কত গ্রাম করে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। পেনিফাইরিন আছে 5 mg, ক্লোরোফেনরমিন মেট্রাল আছে 2 mg, ডেক্সোমেথরফিন হাইড্রোক্লোরাইড আছে 10 mg। অবশ্যই আপনারা সিরাপটি সম্পর্কে বুঝতে পারলেন। এবার দামের ক্ষেত্রে আপনাকে যেটি জানাবো, এই সিরাপটির মার্কেট প্রাইস কত। এই সিরাপটির দাম হচ্ছে এমআরপি স্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন 118 টাকা। বন্ধুরা, এই সেম কম্পোজিশনের কিন্তু বিভিন্ন রকম কোম্পানি মার্কেটে সিরাপ নিয়ে এসেছে। প্রত্যেকটি সিরাপের কাজ কিন্তু একই রকম, কম্পোজিশন স্বরূপ একই, শুধু নামটা ট্রেড নামটি আলাদা। সিরাপগুলোর কিন্তু কাজ সম্পূর্ণ একই। আপনারা অনেক সিরাপ কিন্তু মার্কেটে পেয়ে যেতে পারেন। এটি কম্পোজিশন স্বরূপ যদি আপনাকে ডিটেলসে বলা যায় তাহলে বলবো ফেনিফাইরিনটা হচ্ছে যার কাজ হচ্ছে ছোট আমাদের বুকে ছোট রক্ত নালীগুলিকে সংকুচিত করে রাখে এবং নাকে সর্দি জমতে বাধা দেয়। এর পরের কম্পোজিশনটি ক্লোরোফেনরমিন মেট্রালের কাজ হচ্ছে এটি একটি অ্যান্টি অ্যালার্জিক কম্পোজিশন, যেটা কিনা অ্যালার্জিক লক্ষণগুলিকে হেফাজত করে, যেমন আমাদের নাক দিয়ে কাঁচা পানি পড়া, অতিরিক্ত হাঁচি ইত্যাদি অনেক রোগগুলোকে উপসর্গ থেকে ঠিক রাখে। ডেক্সোমেথরফিন হাইড্রোক্লোরাইডের যার কম্পোজিশনের কাজ হচ্ছে এই কম্পোজিশনটি একটি আমাদের যখন বুকে অতিরিক্ত পরিমাণে কফ বসে যায় এবং খুসখুসে কাশি থেকে দমন করে এই কম্পোজিশন। এছাড়াও এই সিরাপটি সম্পর্কে যদি আপনাকে আরও ভালোভাবে বোঝানো যায় তাহলে বন্ধুরা, অনেক সময় দেখবেন অনেক পেশেন্ট বা অনেক রোগীর হালকা ঠান্ডা লাগলে অ্যালার্জি ভাব থাকে, যার ফলে কিন্তু অতিরিক্ত পরিমাণে নাক দিয়ে কাঁচা পানি পড়া এবং খুসখুসে কাশির সম্ভাবনা দেখা দেয়। আমাদের শরীরে যখন অতিরিক্ত পরিমাণে জীবাণু ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের সর্দি কাশি ইত্যাদির সম্ভাবনা দেখা দেয়। যাদের শরীরে অতিরিক্ত পরিমাণে অ্যালার্জি আছে সেক্ষেত্রে কিন্তু হালকা ঠান্ডা লাগলেই কিন্তু অতিরিক্ত পরিমাণে কাশি দেখা দেয় এবং বুকে কফ বসে যায়, খুব খুসখুসে কাশির সম্ভাবনা দেখা দেয়। সেক্ষেত্রে কিন্তু ডক্টরবাবুরা এই অ্যালেক্স সিরাপটি খেতে সাজেস্ট করে। এছাড়াও আরও অনেক সিরাপ কিন্তু মার্কেটে আছে। আপনাদের সঙ্গে যেহেতু অ্যালেক্স সিরাপ সম্পর্কে আলোচনা করছি তাই অ্যালেক্স সিরাপ সম্পর্কে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা জানবো এই সিরাপটি কত বছর বয়স থেকে খাওয়া যেতে পারে। বিশেষ করে এই সিরাপটি বড়দের ক্ষেত্রে ব্যবহৃত করা হয়, সেক্ষেত্রে 15 বছরের উপরে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই সিরাপটি খাওয়ানো যেতে পারে। এছাড়াও বাচ্চাদের জন্য কিন্তু পজিশনের ড্রপ কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যেতে পারেন, যেটার নাম কিন্তু অ্যালেক্স ড্রপ। সিরাপটি ছেলেদের ক্ষেত্রে 10 ml করে দিনে 2 বার এবং মেয়েদের ক্ষেত্রে 5 ml করে দিনে 2 বার। সিরাপটি খাওয়ার পরে কিন্তু জল বা পানি খাওয়া যাবে না। এছাড়াও যদি আপনাদের আরও অনেক কিছু জানার বিষয় থাকে তাহলে আপনারা ভালো কোনো ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নিতে পারেন। বিশেষ করে আপনাদের সঙ্গে আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে এই সিরাপটি সম্পর্কে ভালোভাবে জানবেন। ডক্টরবাবুরা কোনো প্রেসক্রাইব করলেন তারপরেই এই সিরাপটি খাবেন। ভিডিওটি দেখে কোনো ঔষধ কিনে নিজেরা খাবেন না।
অবশ্যই আমি আশা করব ভিডিওটি সম্পর্কে আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনি এবং আপনার পরিবারকে নিয়ে সুস্থ থাকুন।